नमस्कार डियर एसपायरेंट्स, आज मैं तुम लोगों आसाम हिस्ट्री पार्ट थ्री लो आनी सो बोला लेट्स स्टार्ट द वीडियो एंड लेट्स क्रैक एग्जाम्स। गरगया रजा टाइटल वाज एज्यूम बाय अर्थात गरगया रजा बुली कौन जनाजात आसे तो यार करेक्ट आंसर की हम शुक्लेन मुंग। शुक्लेन मुंगे कि करे गड़गावत तहतर राजधानी स्थापन कर राजधानी स्थापन करारेतक गरगया रजा बुली जना गई। हुईच आहोम रूलर एस्टाब्लिश्ड हिज कैपिटल एट गड़गाव यार आन्सार तो मैं अलरेडी कह दी सो यार आन्सार कि हम यार आन्सार हम शुक्लेन मुंग। द आहोम किंग नोन एज खुरा रजा सो खुरा रजा क्या क्या है सो यार करेक्ट आन्सार हम कि चुकामफा। मन रखा तहतर इन्सिडेन्ट होते कि हाथीपा पड़ गई हाथीपा पढ़ार कारण तहतर एक भरी भांगी और तैयारपेक खुरा रजा क्या धोधर आली वाज कन्स्ट्रक्टेड ड्यूरिंग द रेन अफ अर्थात धोधर आली पथ कार समय बनवा यार सठिक उत्तर हम कि गदाधर सिंह समय। बेटल अफ इटाखुली वाज फॉट इन द इयर इटाखुल रन के यार करेक्ट आन्सार हम 1600 1682 कार मजदे मोगल और आहोम मजदे। गड़गव टैंक वाज एक्सकेवेटेड ड्यूरिंग द रेन अफ कार समय तुम गड़गव टैंक खरण करा सो यार आन्सार जाना गड़गुआ रजा कौन आुक्लेन मुंग सो शुक्लेन मुंग इज द करेक्ट आन्सार। नेक्स्ट क्वेश्चन ट्रिटी अफ असुरार आली वाज साइन इन 1639 विटुईन हूम कार मजद ट्रिटी अफ असुरार आली साइन करा तो यार सठिक उत्तर हम आहोम और मोगलर मजद कि तुम असुरार आली चुक्ति साइन करा। এই চুক্তিখন তোমাৰ ফেব্ৰুৱাৰী মাহৰ 1639 চনত চাইন কৰা হৈছিল আহোম আৰু মোগলৰ মাজত চাইন কৰা হৈছিল। আহোমৰ পৰা কোনে চাইন কৰিছিল মমাই তামুলী বৰবৰুৱা আৰু মোগলৰ পৰা কোনে চাইন কৰিছিলে আল্লাহ ইয়াৰ খান বুলি এজন কমাণ্ডাৰ আছিলে তেখেতে কি কৰিছিল এইটো চাইন কৰিছিলে ঠিক আছে। এইখন চুক্তিমতে আহোম আৰু মোগলসকলৰ মাজত তোমাৰ এটা বাউণ্ডৰি ফিক্স কৰা হৈছিলে। প্ৰতাপ সিংহ ওয়াজ দ্য নিকনেম অফ कार माने कौन आहोम रजार निकनेम आसिल तुम्हार प्रताप सिंह सो यार करेक्ट आन्सार हम कि ऑप्शन सी सुसेंगफा। सो सुसेंगफार आन एटा नाम आसिले कि प्रताप सिंह। हु क्रिएटेड द पोस्ट अफ बरफुकन सो मन रखा यू पोस्ट कौन क्रिएट करिसिले आहोम रजा प्रताप सिंह अर्थात सुसेंगफा। ड्यूरिंग द रेन अफ हुईच आहोम किंग द ट्रिटी अफ असुरार आली वाज साइन सो यार उत्तर कि हम यार उत्तर हम प्रताप सिंह। हू वाज द फर्स्ट बरफुकन इन आहोम किंगडम आहोम किंगडम प्रथम जन बरफुकन कौन आसिले यार सठिक उत्तर हम लांगी पानीसिया ऑप्शन सी इज द करेक्ट आंसर। व्हेन वाज द पाइक सिस्टम इंट्रोड्यूस ड्यूरिंग आहोम रेन सो यू इंट्रोड्यूस कर 1608 सन कौन इंट्रोड्यूस कर মমাই তামুলী বৰবৰুৱাই इंट्रोड्यूस कर এইটো এনে এটা সিস্টেম আছিলে এটোত কি আছিলে তোমাৰ আহোম কিংডমত বসবাস কৰা 16-50 বছৰৰ ভিতৰত যিমান মানে ডেকা ল'ৰা আছিলে ঠিক আছে মানে মেল কোৱা মানুহ আছিলে সিহঁতক ৰেজিষ্টাৰ কৰিব লাগিছিলে এজ এ পাইক বুলি আৰু সিহঁতে তোমাৰ লগত চিভিল ডিউটি পালন কৰাৰ লগতে তোমাৰ মিলিটাৰী ছাৰ্ভিচৰ প্ৰভাইড কৰিছিলে। চিভিল ডিউটি মানে তোমাৰ ৰোড কনষ্ট্ৰাক্ট কৰা ঠিক আছে ঘৰ বনোৱা এইবোৰ কামৰ ভিতৰত আৰু বহুত কিবা কাম আছিলে তাৰ লগতে সিহঁতে কি কৰিছিলে তোমাৰ যেতিয়া যুদ্ধ সময় আহিছিলে তেতিয়া তোমাৰ যুদ্ধ হৈ কিনে মানে যুদ্ধৰ বাবেও সিহঁতে কি কৰিছিলে মিলিটাৰী ছাৰ্ভিচ অৰ্থাৎ সৈন্যৰ কাম কৰিছিলে। চৰি অলপ কাৰেকশ্যন কৰি দিছোঁ মই কৰি দি আছোঁ তোমাৰ পাইকৰ ভিতৰত মানে যোনে যোনে কাম কৰিছিলে তেখেতৰ এজ আছিলে সিহঁতৰ এজ আছিলে কিমান 15-50 বছৰৰ ভিতৰত ঠিক আছে 15-50 নট 16 মানে এইটো তোমালোকে ক'ব পাৰে এইটো এটা ফোর্সফুলি মানে মানে তোমাৰ এইটো কি কৰা হয় ইন ফোর্সফুলি এইটো সিস্টেম ইম্পোজ কৰা হৈছিলে তোমাৰ সেই সময়ত আহোম কিংডমত যোনে যোনে বসবাস কৰিছিলে ঠিক আছে তেখেতৰ ওপৰত সেইবোৰ কি কৰা হৈছিলে ইম্পোজ কৰা হৈছিল আৰু ইট ওয়াজ ওৱান অফ দ্য ৰিজন যাৰ কাৰণে তোমাৰ মোৱামৰীয়া বিদ্ৰোহ হৈছিলে। তোমালোকে ক্লাছ নাইনৰ অৰ্থাৎ ছেভাৰ ক্লাছ নাইনৰ ছ'চিয়েল বুক পঢ়িলে নিশ্চয় তোমালোকে এইটো ইনফৰ্মেশ্যন পাই যাবা ঠিক আছে। ड्यूरिंग हूज रेन मिर्जुमला डिफिटेड आहोम एंड एक्सटेंडेड मोगल सुप्रीमेसी टू गड़गाव सो कार समय मिर्जुमला आक्रमण करे और तुम्हार मोगल साम्राज्य गड़गाव लेके विस्तारित करो मन रखा तुम्हार मिर्जुमला पठाई कौरंगजेब मोगल सम्राट औरंगजेबे पठाई और
মিজুমলাই যেতিয়া আহোম রজাক পরাস্ত করলে তেতিয়া আহোম রজা কোন আসলে জয়ধ্বজ সিংহ আসলে। আই হোপ বুঝি পাইছা এইটো। দ্য ট্রিটি অফ ধীরাধারী ঘাট ওয়াজ সাইন্ড ইন, এইটো তিথি কেতিয়া সাইন করা হয়েছিল? ইয়ার সাইন হয়েছিল 1663। আর কার কার মাজত সাইন হয়েছিল? আহোম আর মোগলর মাজত সাইন হয়েছিল। কিহর কারণে সাইন হয়েছিল? বিকজ মিজুমলাই জয়ধ্বজ মিজুমলাই কি করেছিল? জয়ধ্বজক পরাজিত করেছিল। আর পরাজিত করার কারণে এই 1663 সনত কি হয়, এই ট্রিটি অফ ধীরাধারীটু তোমার সাইন হয়েছিল। এই ট্রিটির একটা শর্ত আসলে, একটা কন্ডিশন আসলে, তোমার জয়ধ্বজ সিংহক তেখেতর সালী মোগল হারমত, মানে মোগল হারমত পঠাব লগা হয়েছিল। একটা কন্ডিশন আসলে শর্তটোর, যেটু আহোম সকলের বাবে বহুত কি আসলে তোমার অপমানের ব্যাপার আসছিল। এটা যে জয়ধ্বজ সিংহ কি করেছিল, তেখেতর নিজের কন্যাক মোগল হরমত পঠাইছিল। ইয়ার পিছত বহু হিস্টোরি আছে বহুত ডাঙর, সেইটো ডিসকাস নকরো আজি তোমালোকর লগত। মই আগত এমসিকিউ বুর কমপ্লিট করলো। দ্য ফার্স্ট বরবরুয়া অফ আহোম কিংডম ওয়াজ, সো আহোম কিংডমের প্রথমজন বরবরুয়া কোন আসলে তোমালোকে সকলে সকলে জানা। এইটো ইয়ার আনসার হব কি, মমাই তামুলী বরবরুয়া। আর মমাই তামুলী বরবরুয়া কোন আসলে? লাচিত বরফুকনের দেউতাক আসলে। এই বরবরুয়া পদটো কোনে সৃষ্টি করেছিল? তোমার প্রতাপ সিংহে সৃষ্টি করেছিল। হুইচ আহোম রুলার ওয়াজ নোন এজ নরিয়া রজা, তো নরিয়া রজা বলে কোন জনাজাত আসলে? সরি ফর দ্য নয়েজ। চা ইয়াতে যে কেটা মানে অপশন আছে, অপশনত অল্প মিস্টেক আছে, ঠিক আছে, এই সুরুমফা নহয়, ইয়ার অপশন হব সুতিংফা, এস ইউ টি আই এন জি মই লিখি দিয়ে আছো। পিএইচ ডবল এ, সো তোমালোকে অপশনটা কারেক্ট করে লোবা, এই মিস্টেক আছে এতে। সো ইয়ার কারেক্ট আনসার কি হব? সুতিংফা হব। সো নাও লিসেন, নরিয়া রজা কেউ কোয়া হয়েছিল? তেখেতে মানে বহুত সিক আসলে আর দুর্বল আসলে। তেখেতে মানে প্রায় তো নিজের মানে রজা হওয়ার পিছত যে পাবলিক ডিউটিস থাকে সেইটো ফুলফিল করব পড়া নাছিলে। মোস্ট অফ দ্য টাইম তেখেতে দুর্বল আর বেমারে আসলে, এইটার কারণে তেখেতক নরিয়া রজা বলে কোয়া হয়েছিল, ঠিক আছে, কিংবা কেকুরা কেকুরা রজা বলে তেখেতক কোয়া হয়। কিন্তু দ্য জয়সাগর ট্যাঙ্ক ওয়াজ এক্সকেভেটেড ডিউরিং দ্য রেইন অফ, কার সময় জয়সাগর ট্যাঙ্ক খনন করা হয়েছিল? সো মনত রাখিবা, জয়সাগর ট্যাঙ্ক কোনে খনন করেছিল? রুদ্রসিংহ খনন করেছিল। কিহর কারণে খনন করেছিল? তেখেতর যে মাতৃ আসলে সতী জয়মতী, তেখেতর স্মৃতির কারণে, স্মৃতিক রক্ষা করার কারণে তেখেতে কি করেছিল, এইটু খনন করেছিল। অর্থাৎ রুদ্রসিংহ কোন আসিল? সতী জয়মতী আর গদাধর, দ্যাট ইজ গদাধর সিংহ কিংবা গদাপানির কি আসলে? সান আসিল। ক্লিয়ার? আর তোমালোকে স্টোরিটা জানাই, সতী জয়মতীর স্টোরি কেনেকা কেনেকে তোমার তেখেতর হত্যা করা হয়েছিল, ইউ নো দেট ভেরি ওয়েল, রাইট? নেক্সট কুয়েশ্চন, হু ইন্ট্রোডিউসড পাইক সিস্টেম ডিউরিং আহোম রুল, আহোম রুলের সময়ত কোনে পাইক সিস্টেম ইন্ট্রোডিউস করেছিল? সো মনত রাখিবা, ইয়ার আনসার কি হব? মমাই তামুলি বরবরুয়া। না, মমাই তামুলি বরবরুয়া কি আসলে? তেখেতে বরবরুয়া আসলে, বাট রজা কোন আসলে যার সময় এই পাইক সিস্টেমটো আহিছিল? তেখেতে আসিল কোন? তোমার প্রতাপ সিংহ। মনত রাখিবা, এই পাইক সিস্টেমের আন্ডারত পুরুষ বা মহিলা যিয়ে হোক নহয়, 15-50 ইয়ার্সর মাজত, ঠিক আছে, সকলকে কি করা হয়েছিল? ফোর্সফুলি কাম করা হয়েছিল, ঠিক আছে। আর এই পাইক সিস্টেম আসলে একটা রিজন যার কারণে মোয়ামরিয়া বিদ্রোহন হয়েছিল। বিকজ যিকোনো বস্তু যদি তুমি ফোর্সফুলি পাবলিকক দিকে করা নহয়, তেতিয়া পাবলিক এটা না একটা সময়ত কি হয়, হিংস্র হয়ে উঠে। তো এইটার কারণে কি হয়েছিল, পাইক সকলে কি করেছিল, আহোম রজা এগেইনস্টত, স্পেশালি তোমার একটু এক্সট্রিম হয়ে গেছিল, এই সিস্টেমটা বেশি এক্সট্রিম হয়েছিল তোমার, কারণ তুমি ফোর্সফুলি তুমি মানুষক দিকে কাম করাই আসলে, ঠিক আছে, তোমার রাজ্যর যে প্রজা আসিল তেখেতক দিকে তুমি ফোর্সফুলি কাম করাই আসলে, সেইটার কারণে সিহতে কি করেছিল, হিংস্র হয়ে গেছিল, আর যার কারণে মোয়ামরিয়া বিদ্রোহ হয়েছিল। নেক্সট কুয়েশ্চন, হু ক্রিয়েটেড দ্য নিউ পোস্ট অফ বরবরুয়া, সো মনত রাখিবা, বরবরুয়া আর বরফুকন এই দুটা পদে কোনে ক্রিয়েট করেছিল? তোমার প্রতাপ সিংহে ক্রিয়েট করেছিল। সো আমাক মনত রাখিব লাগিব, বরবরুয়া পদ, বরফুকন পদ প্লাস পাইক সিস্টেম কার সময়ত আসলে? আহিছিল তেখেতর সময়তে আহিছিল, অর্থাৎ প্রতাপ সিংহর সময়ত আহিছিল। বহুত ইম্পর্টেন্ট পয়েন্ট হয়, ভালকে মনত রাখিবা এইটো।
So dear aspirants, aji last question hol Nagali road was constructed during the reign of kar khomot Nagali road tu bonua hoisil jodi tumalokor ekhon video bhal lagise sai kene tente kindly like share subscribe kori diba aru jodi tumalokor ene dhoroner video lagi comment box ot comment koriba tente moi tumalokor babe aru video bonai dim thik ase jodi bhal lagise then please like share subscribe kori diba so yar uttor ki hobo koa etia यार आंसर हम जोने गड़गव टैंक एक्सकेवेटेड करेखते कि नागाली पथ बनवाई सो यार आंसर कि हम हुकलेन मुव ठीक है सो नागाली रोड वाज कन्स्ट्रक्टेड बाय हुकलेन मुव सो गाइज आज कारण इमें थकिल टिल देन तुम लोग भिडिओ चाय थका शिकी थका और आगत पाई थका थैंक्स फॉर वाचिंग धन्यवाद।